আমি দেখি দাও, আমি কখন বেরোতে পারি দেখি। আমি পরে যে রয়েছে এখানে সেটা তো আমরা প্রথম থেকে বলেছি। আমি নাম করবো না, যে কেউ একজন গণ্যমান্য ব্যক্তি। এটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। 300 থেকে 350 বছরের পুরনো এই বিল্ডিংগুলো। এগুলো দীর্ঘদিন ধরে ভেতরে জল, যেহেতু ছাদগুলো নষ্ট হয়ে গেছে, প্লাস গাছ, বড় বড় গাছ ভেতর দিয়ে হয়ে গেছিলো, সেই জন্য ভেতরে এই কদিন ধরে যে সাংঘাতিক একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, এর ফলে হয়েছে এটাকে লোড নিতে পারেনি, একটা সাইড দিয়ে মেন রোডের সাইডটা ভেঙে পড়ে। এবং ভেঙে পড়ার আগে এখানে আমাদের মন্দিরে যারা থাকে তারা দেখেছিল কয়েকটা টুকরো পড়ছে। ওই দেখেই সবাইকে আমাদের ফোন করে, আমরা সবাই চলে আসি। চলে এসে সঙ্গে সঙ্গে রাস্তাকে আগে ব্লক করে দিয়ে আমরা ইলেকট্রিক সাপ্লাইকে ফোন করি, দমকলকে ফোন করি, প্লাস আমরা প্রশাসনকে জানাই। সঙ্গে সঙ্গে তারা চলে আসে, এসে তারা ব্যবস্থা নেয় এবং রাস্তা বন্ধ করে দিয়ে লাস্ট যেটা ভেঙে পড়ে সেটা একটা বিশাল অংশ ভেঙে পড়ে। এবং এটা হওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে আমাদের এখানে এমএলএ যিনি রয়েছেন মাননীয় খোকন দাস মহাশয়, ওনার ওখানেও জানানো হয়। প্লাস আমাদের ভাইস চেয়ারম্যান যিনি রয়েছেন উনিও সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে দেন এখানে, মাননীয় মৌসুমী দাস, উনি সঙ্গে সঙ্গে লোক পাঠান এবং আজকে সকালেও এসে হাজির হয়েছেন আমাদের এমএলএ সাহেব খোকন দাস মহাশয়, এবং ওনার সহযোগিতায় এবং আশেপাশে সবারই সাহায্য নিয়ে এখন মোটামুটি রাস্তা ক্লিয়ার করা হচ্ছে এবং পুরো বিল্ডিংটা বাকি অংশ যেটা রয়েছে, যেটা ভেঙে পড়তে পারে এবং জীবনহানি হতে পারে, সেই অংশটাকে আমরা ভাঙার কাজ শুরু করব। আমার নাম দেবব্রত সিংহ রায়, আমি রাধা দামোদর জিউ সেবা ট্রাস্টের ওয়ার্কিং সেক্রেটারি। আজকে এখন অনেক বড় শ্রী লেদার্স হাওড়া ময়দান। আপনাকে এবং আপনার পরিবারকে পুজোর সাজে সাজাতে বিপুল পোশাকের সম্ভারে সেজেছে প্রিন্স। শুটিং, শার্টিং, রেডিমেড পোশাক কিংবা বিভিন্ন ধরনের আপনার পছন্দের শাড়ি মানেই প্রিন্স। প্রিন্স 43 জিটি রোড, ব্যাংক অফ ইন্ডিয়া বিল্ডিং, হাওড়া। মনে রাখবেন, পুজোর কেনাকাটায় 10% ছাড়। প্রিন্স, প্রিন্স। আপনি কি জটিল কিছু সমস্যায় ভুগছেন? সমাধান পেতে চান? যোগাযোগ করুন প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসারাম ভট্টাচার্যের কন্যা মনসা কন্যার সাথে। প্রখ্যাত জ্যোতিষ ও তান্ত্রিক মনসা কন্যা হাওড়া জানবাড়ি ও হাতিবাগানের নিজস্ব মন্দিরেও বসেন। যোগাযোগ 9830106967 আর 9239655323।